মালদা জেলার বড় ও জনবহুল এলাকাগুলির মধ্যে অন্যতম হরিশ্চন্দ্রপুর। বাস যোগাযোগের নানান সমস্যার জন্য এলাকার মানুষের ভরসা সেই ট্রেন পথই। কিন্তু এই স্টেশনে গুরুত্বপূর্ণ অনেক এক্সপ্রেস ট্রেনের স্টপেজ নেই। অবিলম্বে রেলের তরফে যাতে বিষয়টি বিবেচনা করা হয় সেই দাবি তুলেছেন রাজ্যের মন্ত্রী ও স্থানীয় বিধায়ক তাজমুল হোসেন। সোমবার কয়েক দফা দাবি নিয়ে তিনি কাটিহার ডিআরএম এর কাছে যান এবং ডেপুটেশন দেন। এই নিয়ে তাজমুল হোসেন বলেন, হাওড়ার রাধিকাপুর কুলিক এক্সপ্রেসের স্টপেজ চেয়ে কাটিহার ডিভিশনের ডিআরএম কে ডেপুটেশন দিয়েছি। দাবি আদায়ের জন্য আমি প্রয়োজনে দিল্লি যেতে চাই। মানুষের বৃহত্তর স্বার্থ বিবেচনা করে রেলের পক্ষ থেকে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে বলেই আমি আশাবাদী। আমরা কাটিহার ডিআরএম অফিসে এসেছিলাম। ডিআরএম এর অফিসে আসার একমাত্র আমাদের উদ্দেশ্য যে হরিশ্চন্দ্রপুরে যে আমাদের পুলিশ এক্সপ্রেস যে রাধিকাপুর থেকে হাওড়া পর্যন্ত যেটা যায় সেই ট্রেনটার জন্য স্টপের জন্য আমরা এসেছিলাম। এবং আহমেদপুরে যে কয়েকটা ট্রেন স্টপেজ ছিল সেই স্টপেজগুলো যে তুলে দিয়েছে সেই স্টপেজগুলো গিয়ে তুলে দিয়েছে তাকে ধরাবার জন্য আমরা ডিআরএম সাহেবের সাথে কথা বললাম যে আহমেদপুরে যে 4টা ট্রেন আগে এখানে দাঁড়াতো কিন্তু এখন স্টপেজ নাই, সেটাকে তাড়াতাড়ি করে স্টপেজ করা হোক এবং আমাদের হরিশ্চন্দ্রপুরে কুলিক এক্সপ্রেস দাঁড়াবার জন্য আমরা আবেদন করেছি। স্থানীয়দের আরও দাবি, হরিশ্চন্দ্রপুর স্টেশনে পদাতিক এক্সপ্রেসের স্টপেজ দিতে হবে। হরিশ্চন্দ্রপুর স্টেশনের উপর দিয়ে চলা কাটিহার, মালদা ও শিলিগুড়ি লাইনে আরও লোকাল ট্রেনের দাবি তুলেছে স্থানীয়রা। আসিফ রেজা আনসারের রিপোর্ট, পুবেরকলম ডিজিটাল।